হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালটনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম 2020 বাণিজ্য মেলায়। আমি আজকে আপনাদের কয়েকটা ফ্রিজের মডেল দেখাবো, যেগুলো আমাদের আপকামিং মডেল আছে আমাদের কিছু, এবং রেগুলার কতগুলো ফ্রিজ আছে সেগুলো আপনাদের দেখাতে যাচ্ছি। আমাদের এটা হচ্ছে 385 GDL মডেল। এটা হচ্ছে সাইড বাই সাইড আমাদের গ্লাস ডোরের। এটা হচ্ছে ডিপ সাইডটা, এটা হচ্ছে নর্মাল সাইডটা। দেখেন, এটার মধ্যে আপনি টেম্পার গ্লাস পাবেন, যেটা 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। এটার প্রাইস হচ্ছে স্যার, এটার প্রাইস পড়বে 64,900। আমরা এখান থেকে 10% ডিসকাউন্ট দিচ্ছি। 10% এটার প্রাইস পড়বে হচ্ছে 58,410 টাকা। এটা আমাদের ফিচারটা হচ্ছে এটার মধ্যে সেম, সব কিছু সেম, শুধু এটা হবে আপনার এখানে ডিজিটাল ডিসপ্লে পাবেন। আপনি এখান থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। সুপার কুলিং মোড আছে, আপনার পাওয়ার সেভিং মোড আছে, চাইল্ড লক আছে। সিজন ওয়াইজ সেট আপ করা যাবে। সামার সিজন, উইন্টার সিজন আপনি সেট আপ করতে পারবেন। এটা হচ্ছে ডিপ সাইডটা, আর এটা হচ্ছে নর্মাল সাইডটা। তারপরে আমাদের এইটা আছে হচ্ছে আমাদের আপকামিং মডেল। দেখেন, এটা হচ্ছে ডিপ সাইড, নর্মাল সাইডটা, এটা হচ্ছে ডিপ সাইড আমাদের। এটা আমাদের এক্সপোর্ট হচ্ছে বাইরের দেশে, সৌদি আরবে এক্সপোর্ট করছি। এটা হচ্ছে 54,500 টাকা। আমরা বাইরের দেশের যে লোকজনগুলো আসছে তাদের জন্য এটা রেখেছি আমরা। এটা হচ্ছে 52,200 টাকা। এটা আমাদের রেগুলার ফ্রিজ। এটা হচ্ছে নর্মাল সাইডটা, এটা হচ্ছে ডিপ সাইড। এগুলো সব আমাদের ইনভার্টার টেকনোলজির ফ্রিজ। 60% পর্যন্ত আমাদের বিদ্যুৎ সাশ্রয় করবে। হোয়াইট ভোল্টেজ ডিজাইন করা আছে, আপনি চাইলে দেখতে পারেন। হোয়াইট ভোল্টেজ ডিজাইন, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। আপনার স্টেবিলাইজার কোনো দরকার পড়বে না। এটাও আমাদের ইনভার্টার নন ফ্রস্ট ফ্রিজ। এটার ভিতরে টেম্পার গ্লাস দেওয়া আছে। এটা হচ্ছে নর্মাল সাইড, এটা হচ্ছে আমাদের ডিপ সাইড ফ্রিজটা। এটা ইনভার্টার টেকনোলজি। এটার মধ্যে হোয়াইট ভোল্টেজ ডিজাইন করা আছে, দেখতে পারেন হোয়াইট ভোল্টেজ ডিজাইন। এটার মধ্যে আপনার স্টেবিলাইজার দরকার পড়বে না। এটা হচ্ছে 370 লিটার ক্যাপাসিটি, ভিতরে রাখতে পারবেন 370 লিটার পর্যন্ত। এটা হচ্ছে আমাদের ফ্রস্ট, যেটা আইস হয় সাইডে। এটা হচ্ছে ফ্রস্ট ফ্রিজ। উপর হচ্ছে ডিপ সাইড, নিচে হচ্ছে নর্মাল সাইড। এর প্রাইস হচ্ছে 39,390 টাকা। এখান থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। এইটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্রিজের নিচে ড্রয়ার হবে। ড্রয়ার দেখতে পারেন আপনি চাইলে। ড্রয়ারগুলো অনেক বড় বড়, 3টা ড্রয়ার পাবেন। এর প্রাইস হচ্ছে 33,200 টাকা। এটা আমাদের একদম নতুন মডেল। এটা আমাদের মেলাতেই লঞ্চ হয়েছে। এটা হচ্ছে নর্মাল সাইডটা, আর এটা হচ্ছে ডিপ সাইডটা। এটা ডিপের মধ্যেও আপনি এরকম রাখতে পারবেন, আলাদা জায়গা আছে এটার মধ্যে, আলাদা করে সবকিছু রাখতে পারবেন। আর এটার মধ্যে একটা ডিসপ্লে আছে এখানে আপনি ফ্রিজ নর্মাল আর ডিপের আপনি টেম্পারেচার শো করবে, দেখতে পারবেন আপনি। এটা অন অফ করার অপশন আছে এখানে। এটার মডেল হচ্ছে 3A7। এটার প্রাইস হচ্ছে 31,700 টাকা। এটা হচ্ছে নর্মাল সাইডটা, আর এটা হচ্ছে আমাদের ডিপ সাইড। এটা হচ্ছে আমাদের আগের মডেল যে BCM শিটগুলো ছিল, সেই BCM শিটের মধ্যেই এটা। এর মডেল হচ্ছে 2N5 CRXX। এর প্রাইস হচ্ছে 26,980 টাকা। পাশে আছে হচ্ছে 2A8 মডেলটা। এটার প্রাইস হচ্ছে 28,500 টাকা। এটার নিচে ডিপ হবে ড্রয়ার। ড্রয়ারগুলো দেখতে পারবেন আপনারা। এটার উপরে হচ্ছে নর্মাল সেটটা।
এটার সেম মডেল, শুধু এটা হচ্ছে আপনার শীট ডোরে, বিসিএম শীট ডোরে, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল সাইড। এটার প্রাইস পড়বে হচ্ছে 23,490 টাকা। এটা হচ্ছে এইটার গ্লাস ডোর, 2A3 মডেলের, এটা হচ্ছে গ্লাস ডোর, সেম ক্যাপাসিটির মধ্যে, শুধু এটার উপর হচ্ছে গ্লাস। এটার প্রাইস পড়বে হচ্ছে 24,800 টাকা। এটার মডেলটা হচ্ছে 2H2 GDL, এটা পড়বে হচ্ছে 29,900। এটার উপরে হচ্ছে ডিপ সাইড, নিচে হচ্ছে নর্মাল সাইড। আমাদের প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 26। সবাইকে ওয়েলকাম, আমাদের প্যাভিলিয়নে আসবেন সবাই, ঘুরে দেখে যাবেন। আমাদের অনেক মডেল আছে, অনেক আপকামিং মডেল আছে, এগুলো দেখতে পারবেন আপনারা। ঠিক আছে।